হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সারাদিন ছিল বৃষ্টি আর আমি এতগুলো দুর্গা নিয়ে বসেছি। এর মাঝে আমার বিড়ালরা বৃষ্টির পুরো আনন্দ উপভোগ করছে। এই যে একটা দোলনায় বসে নিজের ইচ্ছা মতো চাটাচাটি করছিল আর বৃষ্টি উপভোগ করছিল। এর মধ্যে আমার হাতে ফোন দেখে বমকে গেছে, ভাবছি এটা আবার কি হচ্ছে। হচ্ছে চোখ বন্ধ করে নিল, কিটু ভাবছে এটা আবার কি হচ্ছে। এর মধ্যে নিচে আবার সন্দেশ চলে এসছে, লাফ দিয়ে উঠে গেল। আর সন্দেশের উঠে এসে দেখে কিটু ভয় পেয়ে গেছে। কিটু ভাবছে এই পোলা আবার কেন আসে। কিটু ভয় পেয়ে এই সাইডে চলে আসলো। চলে আসার পর কিছুক্ষণ পর আবার ওরা নেমে গেল। থাকলো কিটু, ঘচু আর কুলফি। আর চিনি এইদিকে বাইরে দাঁড়িয়ে বৃষ্টির হালকা হালকা ছিটা উপভোগ করছে। এবার চিনিকে দেখে কিটু ভয় পেয়ে নেমে গেল। এবার চিনি দেখা যাক কি করে। এই দোলনা নিয়ে এখন ওদের লড়াই চলছে, কে সম্পূর্ণ অধিকার ফলাতে পারে এই দোলনার উপর। এদিকে এবার কুলফি আবার দেখতে গেল চিনি কি করছে ওখানে। দেখতে গিয়ে গেল পড়ে গেল, এবার উঠে পড়লো, আবার নেমে গেল। এতক্ষণে ঘচু ভাবলো যাক বাবা, এই দোলনাটা সম্পূর্ণ আমার হেফাজতে, এই দোলনা এখন পুরো আমার সম্পত্তি। এইদিকে এবার চিনি ভাবছে যে তোর সম্পত্তি আমি দেখাচ্ছি, দাঁড়া। সম্পত্তি একা দোলনা উপভোগ করবি, বের করে দিচ্ছি কাকে বলে। এবার দেখা যাক চিনি কি করে। চিনি চারদিকে দেখে নিচ্ছে ভালো মতো কিভাবে কি করা যায়। দেখতে দেখতে এই তো দোলনা, বাবা দেখাচ্ছি এবার মজা। একা দোলনা উপভোগ করবি, দেখাচ্ছি এই দোলনা শুধু আমার, আমি কাউকে দেবো না। আমি আঁচড়াবো কামড়াবো, এই দোলনা আমার। এই দোলনার সব কিছু আমার। ওই যে গ্রিল, ওই যে যেটাই চেনে ঝুলে আছে সব আমার। ওরে বাবা কাউকে দেবো না। যা নেমে গেল, থাক এই দোলনা নিয়ে আর কাজ নাই। নিচ থেকেই একটু মাতব্বরি দেখাই, নিচ থেকে একটু মাতব্বরি করি বলে চিনি দোলনার নিচে চলে গেল। এবার নিচে গিয়ে দেখা যাক কি করে। ওরে বাবা কিবা দেখছে। চিনির আরেকটা পরিচয় আছে, চিনি হচ্ছে প্রফেশনাল টিকি কিলার। এইবার মানে বাড়ির যত টিকটিকি এর হাত থেকে কারণ কোনো টিকটিকির নিস্তার নাই। এইখানে উঠে লাফ দিবে, ওইখানে উঠে লাফ দিবে। কিছুদিন আগে বাড়ির সব প্রজাপতি শেষ করছে। প্রজাপতিকে কিছুতেই আমি এর হাত থেকে বাঁচাতে পারিনি। এখন টিকটিকি, এখন প্রফেশনাল টিকি কিলার। টিকটিকি পেলে আর কোনো নিস্তার নাই। কোথায় বাবা মাছি মনে হয় দেখছে। কোথায় উঠে যে টিকটিকি ধরে তার কোনো ইয়ত্তা নাই। এবার সব বিড়ালকে এক করার একমাত্র উপায় হচ্ছে ক্যাট ফুড। এবার এই যে চিনির এবার ক্যাট ফুডের খিদা পেয়ে গেছে, ক্যাট ফুডের সামনে এসে দাঁড়িয়ে গেল। তার মানে এখনো ক্যাট ফুড খাবে। তাকাচ্ছে যে কি হচ্ছে, ক্যাট ফুড না দিয়ে এই মহিলা ভিডিও করে কেন, কি করতেছে এটা। ক্যাট ফুড দেয় না কিছু না, কি বা ফোন নিয়ে সামনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বিরক্ত একটা ব্যাপার। সামনে মুখের সামনে ফোন, এদিকে পেটে নাই ক্যাট ফুড, আবার চোখের ছবি তুলছে। এমন ভয় দেখাবো না বড় বড় চোখ করে। যাই হোক, এবার দেখি ক্যাট ফুড দেওয়া যায় কিনা। সব এবার ক্যাট ফুড দিব, সবাই চলে আসবে। এই চারদিক থেকে সবাই চলে আসলো। চিনি, এটা হচ্ছে সন্দেশ, এটা কুলফি একটু খোঁড়াচ্ছে। কিছুদিন আগে কেউ ওর পায়ে খুব ভাবে আঘাত করেছিল, মেরেছিল কোনো একটা ভাবে, তো ওর ট্রিটমেন্ট চলছে। কিন্তু এখনো খোঁড়ানোটা কমেনি, এখন ব্যথাটা কমে গেছে, খোঁড়ানোটা কমেনি। আর এই ছোট্টটা যেটা, সেটা হচ্ছে ঘচু, ওকে আমি স্কুলের সামনে থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম। এই যে আরেকজন হানিবাবু চলে এসছেন। হানিবাবু আগে একটু বড় হয়েছে, এরা একটু ছোট, হানিবাবু একটু বড় হয়েছে। এখন ক্যাট ফুড সবাই খাবেই আবদার। এখন দেখি একটু ওখানে দেব, অল্প করে দেব, কারণ বেশি ক্যাট ফুড খেলে এরা সহ্য করতে পারে না, এদের পেট খারাপ হয়। তো এই জন্য অল্প করে এখন দেবো। 3 বেলাই মোটামুটি ক্যাট ফুড দিই, অল্প করেই দিই। খুব বেশি পরিমাণ দিলে দেখি সহ্য করতে পারে না। যাই হোক, সবাই প্রাণের সুখে ক্যাট ফুড খাচ্ছে। সবাই ক্যাট ফুড খাওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাই, আমার যে দুর্গাগুলো নিয়ে বসছিলাম সেই দুর্গাগুলো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এক লাইন দিয়ে সাজিয়ে আমি ছবি তুলছি, ভিডিও করছি। এই দুর্গাগুলো কেমন হয়েছে
এরপর রৌদ্রের আলো, ওটা ওই দিন রাত্রিবেলায় ছিল। প্রথমে যে লাইন দিয়ে দেখালাম ওই দিন ভোর 4টার দিকে, রাত্রি তো না, ভোর 4টার দিকে আমি কমপ্লিট করতে পেরেছিলাম। এইবার হচ্ছে পরের দিন সকালবেলা রৌদ্রে দিয়ে সুন্দর করে ভিডিও করেছি। এরপর একে একে সবাই যে যার নিজের ঘরে পৌঁছে যাবে।